আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের আয়োজনে আপনাদের জন্য খুব সহজ একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে গুঁড়ো দুধের রসমালাই। মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিভাবে 1 কেজি রসমালাই তৈরি করতে পারবেন এবং এই রসমালাইটা তৈরি করার পরেও চুপসে যাবে না, সফট হবে, ভেতরের দিকটা রসালো হবে, সেই সব রকম খুঁটিনাটি টিপস সহ আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। রসমালাইটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 1 কাপ পরিমাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এটা ফুল ক্রিম গুঁড়া দুধ, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু আমি চামচ লেবেল করে দিয়েছি। এখন মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, এটাও কিন্তু চামচ লেবেল দিয়েছি। এবার এই 3টা উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। অনেকে এই স্টেপটা করার সময় তাড়াহুড়া করে মিশিয়ে নেয়। এই স্টেপটা করার সময় একটু সময় নিয়ে এইভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যেন সবগুলো উপকরণেই ঘিটা সমানভাবে পৌঁছায়। এবার লাগবে ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে বের করে যদি মিষ্টিটা তৈরি করেন তাহলে মিষ্টিটা ভালো হবে না। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যেন ডিমের সাদা অংশ আর কুসুমটা একসাথে মিশে যায়। এখন এই সম্পূর্ণ ডিমের মিশ্রণটা আমি যে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার সবকিছু একত্রে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে ঠিক এরকম আঠালো হবে। এটা কোনোভাবে শক্ত ডো করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটাও শক্ত হয়ে যাবে। আঙুলে লেগে লেগে থাকবে, ঠিক সেরকম আঠালো হবে। এরপরে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ডোটা একটু রেস্টে রাখলেই সেট হয়ে যাবে। এরপরে আমি এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেব। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ঢেকে দিতে পারেন। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি ডোটা কেমন হয়েছে। একটু আগে কিন্তু আঠালো ছিল, আঙুলে লেগেছিল। এখন দেখেন এটা কিন্তু আঙুলে আর লেগে আসছে না, কারণ ডোটা সেট হয়ে গেছে। এখন হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি, জাস্ট একবার মেখে নিলে হবে। এরপরে দেখবেন ডোয়ের যে ঘিয়ের অংশটা আছে সেটা দিয়েই আপনি শেপ করে নিতে পারবেন। অল্প অল্প করে নিয়ে এভাবে গোল মসৃণ করে রসমালাই শেপ করে নিতে হবে। এগুলো কিন্তু রান্না করার পর ফুলে ডাবল হবে, তাই বুঝে মিষ্টিগুলোর সাইজ তৈরি করবেন।
এখন একটা হাঁড়িতে আমি 2.5 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1/2 কাপ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মাথাটা একটু ফাটিয়ে দিবেন, এতে ফ্লেভারটা সুন্দরভাবে ছড়ায়। এখন এগুলোকে জাল করে নেব। এগুলো জাল করে ঘন করতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তাই ঠিক জাল করতে করতে যখন প্রথম ব্লকটা চলে আসবে, তখনই তৈরি করে নেওয়া মিষ্টিগুলো একসাথে দিয়ে দিতে হবে। তবে মিষ্টিগুলো দেওয়ার পরে চুলার আঁচটাকে বারে বারে বাড়ানো কমানো যাবে না। আপনি একদম মিডিয়াম আঁচে রান্না করবেন। বারবার যদি বাড়াতে কমাতে যান, তাহলে কিন্তু মিষ্টি তৈরি করার পর ঠান্ডা হলে চুপসে যাবে বা মিষ্টির শেপও একরকম থাকবে না। তাই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন। কথা বলতে বলতে আমি এলাচ দুটো উঠিয়ে নিয়েছি, কারণ এলাচের যে বিচিগুলো থাকে ভিতরে, সেটা কিন্তু দুধের মধ্যে রয়ে গেছে। আমার দুধে একটা ব্লক চলে এসেছে। এখন আমি সবগুলো মিষ্টি একসাথে দিয়ে দিলাম। আমি মিডিয়ামে রেখে মিষ্টিগুলো রান্না করছি। যখন দেখবেন যে দুধটা হাঁড়ি থেকে বাইরে উপচে পড়ার চান্স হয়েছে, ঠিক তখন কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু আলগা করে ভেতরের বাষ্পটাকে বের করে দিয়ে আবারও ঢেকে দেবেন। পাঁচ মিনিট জাল করার পরে আমি প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিয়েছি। এতে করে মিষ্টিটা আপনা আপনি ভেতরে রোটেট হয়ে যাবে। এটাকে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। মিষ্টিটা টোটাল আমি 10 মিনিট জাল করেছি মিডিয়াম আছে। মিষ্টিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার মিষ্টিটা এই হাঁড়িতে রেখেই আমি ঠান্ডা করে নেব। চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি। মিষ্টিটাকে আমি সারা রাত রেস্টে রেখে দিয়েছি। এদিকে মিষ্টিটাও কিন্তু একদম রুম টেম্পারেচারে চলে এসেছে। আমি সারা রাত এটাকে রেখে দিয়েছিলাম এভাবে। এখন মিষ্টিগুলোকে তুলে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন বাকি যে দুধটা আছে সেটার মধ্যে আমি মালাই দিয়ে দিব। আমি এখানে হাফ কেজি পরিমাপ লিকুইড দুধের মালাই তৈরি করেছি। এই মালাই রেসিপিটা আমার চ্যানেলে দেয়াই আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে তৈরি করে নিতে পারেন। এবার এই রসমালাইয়ের মালাইটা আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যেন মালাইটা
দলা পেকে না থাকে। এবার রসমলাইয়ের দুধটাও সেই দোকানের রসমলাইয়ের মতো ঘন হয়ে গেছে, তাই না? এবার রসমলাইয়ের উপর দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। এখন আমি এটাকে রসমলাইয়ের উপর দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা সুন্দর আর টসটসে এবং রসালো হয়েছে। ছানার মিষ্টি থেকে গুঁড়ো দুধের মিষ্টির টেস্টটা কিন্তু একটু আলাদা হয়। তবে ছানা কাটার ঝামেলা এড়াতে চাইলে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি রসমলাই তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন মিষ্টিটা চাপ দিলে কিন্তু ডেবে যাচ্ছে না, আবার ফুলে উঠছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন আমি ভিতর থেকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। রসটা বের করার পরেও রসমালাইটা চুপসে যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।